আমি তার প্রথম প্রেম ছিলাম না, আমি ছিলাম দ্বিতীয় প্রেম। ও যখন প্রথম প্রেমিকের কথা আমাকে বলতো, তার চোখে অদ্ভুত এক মায়া কাজ করতো। ও যখন বলতো তাকে পাওয়ার জন্য কত যুদ্ধই না করেছে পৃথিবীর সবকিছুর সাথে, কিন্তু নিয়তির এই নির্মম পরিহাসে সে তাকে পায় নাই। এই কথাগুলো বলে যখন ওর চোখে পানি আসতো, তখন ভাবতাম একটা মানুষকে এত অবহেলা করার পরে এত ভালোবাসা যায়। আর আমি তো তাকে আমার নিজের জীবনে চাইতেও বেশি ভালোবাসি, আমি হয়তো আরো ভালোবাসা পাবো। আমি সবসময় তাকে পাহারা দিয়ে রাখতাম, তার চোখে পানি মুছে দিতাম। আর আমি ভাবতাম আমি তার বাড়ির বারান্দায় আছি, কিন্তু তার ঘরের মূল ঘরে ছিল অন্য কেউ। আমি তার বর্তমান ঠিকই ছিলাম, কিন্তু তার মনে ছিল অন্য কেউ। একটা মানুষ জীবিত হয়ে মৃত্যুর সাথে প্রত্যেকটা মুহূর্তে পাঞ্জা লড়তেছে, এই জিনিসটা তার চোখে কখনো পড়তো না। তারপরেও বলতাছি ও ভালো থাকুক, সুখে থাকুক, সুন্দর থাকুক। তবে তোমার মায়ে না পড়লে আমি বুঝতাম না যে আসলে মায়া কতটা ভয়ঙ্কর। আর হয়তো তোমার সাথে পরিচিত না হলেও আমার এতটা কষ্ট হতো না। আমি হয়তো ঠিকই বাইচা আছি, কিন্তু সেই বিষাক্ত মাদক আর নিকোটিনের মধ্যে। তুমি সুখে থাকো, আগেও চাইছি, এখনো চাবো। ভালো থাকো, সুখে থাকো, যেখানেই থাকো, যার সাথে থাকো, ভালো থাকো। বাঁচার ইচ্ছা সবারই থাকে, রাস্তার পাগলেরও থাকে, কিন্তু নিজে নিজে কখন মরে জানো? যখন আর সইতে পারে না। এই যে আমার পিছনের দেওয়ালটা দেখতেছো, আজকে আমার পিঠ পিছাইতে পিছাইতে দেওয়ালে ঠিক গেছে, আমি আর পিছাইতে পারতাছি না। তো যাই হোক, ভালো থাকো, শুভকামনা। আর তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা তুমি দেখতে আইসো না, সইতে পারবো না।